প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের গোল্ডেন রেসিপিতে। গুড ফুড গুড হেলথ, এটি হচ্ছে গোল্ডেন রেসিপির স্লোগান। কেন গুড ফুড গুড হেলথ? আপনি আপনার খাবার যখন নির্ধারণ করবেন তখন আপনি অবশ্যই খাদ্য মানের কথা ভেবে নেবেন যে এটি আপনাকে সুস্থ রাখছে নাকি অসুস্থ করছে, আপনার স্টমাককে হট করে দিচ্ছে নাকি কুল অ্যান্ড কাম করছে। সো আমাদের প্রধান যে বিষয়টা আমরা গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে গুড ফুড গুড হেলথ। এবং আমাদের সাথে আছে যিনি এই গুড ফুড গুড হেলথের প্রধান যে আইটেমগুলি আমাদেরকে উপহার দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজম ভাই, যিনি গুড ফুড আমাদেরকে উপহার করবেন এবং আপনারা বাসায় বসে প্রণালী দেখে আপনারা প্র্যাকটিস করবেন। এবং আপনাদের জন্য আরেকটা সুখবর আছে, আমার খুব প্রিয় একজন বন্ধু আছে আজকে অতিথি হিসেবে। তাকে আপনারা সবাই চেনেন, সবাই দেখেছেন, নতুন করে আসলে তাদেরকে বলার কিছু, তাকে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। আমার সাথে আছেন শারমিন লাকি। শারমিন, অবস্থা কেমন আছিস? খুব ভালো আছি। আচ্ছা, নিজম ভাইয়ের সাথে কি তোমার আগে থেকে পরিচয় ছিল নাকি আজকে? সেভাবে পরিচয় হয়নি। ওনাকে কে না চিনে? সবচেয়ে বড় কথা, আমি ওনার অনুষ্ঠান দেখতাম আগে যখন উনি রান্নার অনুষ্ঠান করতেন। না না না, আপনি অনেক বিখ্যাত। আমি সেটাই বলছি, যারা গোল্ডেন রেসিপি দেখছেন এই মুহূর্তে, দুজন বিখ্যাত মানুষের ডাকে অনেকটা অনাহুত কিংবা রবাহুত হয়ে চলে এসেছি বলা ভালো। উই আর ভেরি হ্যাপি টু হ্যাভিং ইউ। সো থ্যাংক ইউ। তো এবার আমরা বেটার রেসিপিতে চলে যাই। না নিশ্চয়ই মজাদার। তুমি প্রথমেই বলছিলে যে এখানে গুড ফুড এবং মজার সব রেসিপি আমরা নিজম ভাইয়ের কাছ থেকে চেষ্টা করছি হাইজিনিক এবং অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল যে ফুডগুলো আছে সারা পৃথিবীতে। হ্যাঁ, আমরা পৃথিবীর অনেক দেশে যাই, দেখি, ঘুরি এবং ফুড রেসিপি কালেকশন করি। বাট আমি সবসময় চিন্তা করি রেসিপি কালেকশনের সময় যে আপনি যখন একটা ভালো কিছু বাইরে গিয়ে দেখবেন বা খাবেন, আপনার কি মনে হয় আমি যদি এটা আমার মাকে খাওয়াতে পারতাম, আমার হাজবেন্ডকে খাওয়াতে পারতাম। আমি এরকম অনেক দেশ ঘুরে, অনেক শেফের সাথে কাজ করে, অনেক রেস্টুরেন্টে যখন আমরা রেসিপি তৈরি করি, আমার মনে হয় আমি যদি এটা আমার দেশের মতো করে করতে পারতাম। হ্যাঁ, এই সেন্সটা এবং এই ফিলিংসটা অলওয়েজ আমার মধ্যে আসে। একটা প্রশ্ন আছে, মানে দুটো প্রশ্ন আছে। সেটা হচ্ছে এটার নাম গোল্ডেন রেসিপি কেন? প্রশ্ন নাম্বার আমি উত্তর দিতে পারি। গোল্ডেন রেসিপি কেন না, আমাদের যে প্ল্যানটা করা হয়েছে যে আমরা বাংলাদেশের গোল্ডেন রেসিপি তৈরি করব। বাংলাদেশের ক্লাসিক্যাল খাবার হতে পারে, একদম ক্লাসিক্যাল আমার দাদির এর আগের আরো আগের, হ্যাঁ, বা মানে প্রজন্ম থেকে প্রজন্মে যে খাবারগুলো আসে ওগুলা থেকে রেসিপি পাওয়া সারা বাংলাদেশের সমস্ত অঞ্চল থেকে, এটা একটা। আর একটা হচ্ছে যে আপনি নতুন রেসিপি তৈরি করতে পারেন, কিন্তু প্রোডাক্ট হতে হবে আমাদের দেশীয় প্রোডাক্ট। হ্যাঁ, হতেই হবে এমন কোনো কথা, কিন্তু এটার মধ্যে দেশের একটা ছোঁয়া থাকতে হবে। সারা বিশ্ব থেকে যত বাংলাদেশি বা বাঙালি আছেন তারা সবাই এখানে রেসিপি পাঠাতে পারবেন। এবং এই রেসিপি আমরা যদি মনে করি যে না, এটা একটা গোল্ডেন রেসিপি, সেক্ষেত্রে তাকে আমরা একটা গোল্ডেন বার উপহার দিব। এটা একটা অপশন। কিন্তু আচ্ছা, তা আমার এই সুযোগটা হবে না? আমি গোল্ডেন বারটা পেতে চাই। এই ব্যাপারে আমরা এখন এই বিষয়টাকে শেয়ার না করে পুরোপুরি। এটা কি সারপ্রাইজ? এটা সারপ্রাইজ। এই বাদেও গোল্ডেন রেসিপিটা আমরা একটা গোল্ডেন বুক তৈরি করব, গোল্ডেন রেসিপি বুক, যেখানে গোল্ডেন রেসিপিটা যখন আপনি একটা রেসিপি পাঠিয়েছেন, ওই রেসিপিটা পছন্দ হয়েছে, ওখানে আমরা ফার্স্ট আপনার নাম গিয়ে, আপনার ছবি, আপনার অ্যাড্রেস, আপনার সমস্ত কিছু গিয়ে আপনার নামে গোল্ডেন রেসিপিটা হয়ে গেল যে দিস গোল্ডেন রেসিপি ইজ বাই শারমিন লাকি। ওকে, এন্ড আপনি এটার জন্য একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, দ্যাট ইজ গোল্ডেন বার। চমৎকার আইডিয়া। আমাদের দেশ যতদিন টিকে থাকবে, আমাদের খাবার দাবার যতদিন টিকে থাকবে, আপনার ওই রেসিপিটা কেউ না কেউ, হ্যাঁ, যেমন সিদ্দিকা কবির নেই আমাদের মাঝে, আমরা ওনার রেসিপি সবসময় ফলো করি। লাইক দ্যাট প্ল্যান ছিল যে প্রথম প্রোগ্রামটা যেহেতু উনি নেই, শারমিন লাকি আছেন এবং উনি আসলে আমি অনার্ড হব, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে আজকের আমি প্রথম যে গোল্ডেন বারটা, ওইটা আমি ওনাকে ডেডিকেট করব, শারমিন লাকিকে দেব। আপনি ফাঁস করে দিলেন। সো ইউ গট ইট। আমি অনার্ড। আচ্ছা, আমরা কথা অনেক বলেছি, কিন্তু নিজম ভাই, লেটস ডু ইট। আমরা কি মানে কোন রেসিপিতে প্রথম যাচ্ছি? আমি আসলে অনেকদিন ল্যাটিন এবং স্প্যানিশদের সাথে মেশআপ করে ওদের একটা খাবার, লাইক পায়েলা। আমার খুব ফেভারিট। পায়েলা মানে বড় একটা পাত্র, বড় পাত্র, ঢাকা থাকবে, ওটা উঠাইলে ওর ভিতর থেকে যেটা আসবে ওইটাই পায়েলা। কিন্তু স্প্যানিশদের জাতীয় খাবার হয়ে গেছে এখন পায়েলা। হ্যাঁ, পায়েলাটা কি রাইস সব থাকবে, হ্যাঁ, এটা দিয়ে প্রথমে এটা তৈরি করা হয়, পরে আপনার যত ধরনের সি ফুড আছে ওখানে দিয়ে দেয়। হ্যাঁ, ভিতরে দিয়ে দেয়। এর সাথে কিছু ক্যাপসিকাম থাকে। এই প্রক্রিয়াটা আমরা একদম সরেজমিনে দেখি। হ্যাঁ, ওকে, আমরা যাই। হ্যাঁ, প্লিজ ম্যান, কাম অন। Walton Golden Recipes.
তো আজকে ভালো লাগছে যে পায়লা, বাংলাদেশে বসে আমি পায়লার স্বাদ নিব। আমি কিন্তু এখানে জাস্ট আমাদের দেশে সি ফুডটা অত প্রচলিত না। না। আমরা গোল্ডেন রেসিপিতে যে খাবারগুলো করতে চাই যেন সহজলভ্য হয়। হ্যাঁ, সবাই এবং করতে পারে। পাওয়া যায়। Right. আমাদের Right. দেশে সহজলভ্য ইলিশ মাছ, চিংড়ি মাছ এই দুটাকে আমি বেছে নিচ্ছি। আর সবসময় পাওয়া চিকেন তো যায়। আমাদের আছে। থাকবে। কিছু ভেজিটেবল যেগুলো আমরা পাচ্ছি কিছুটা স্বাদ আনার চেষ্টা করব এবং আমি চেষ্টা করব যে এটা বাংলাদেশের স্টাইল। সবাই করতে পারে। কোন চালটা ব্যবহার করছি আমরা? আমি একদম বাংলাদেশের একটা বাসফুল নামে একটা চাল, আচ্ছা, নট বাসমতি। এটা কি একটু স্টিকি, মানে স্টিকি হয় যদি ওইভাবে একটু বেশিক্ষণ রান্না করা হয়, কিন্তু এটা রিজোটো টাইপের হয় কিন্তু। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, একটু বড় বড় অলিভ অয়েল দিলাম। অলিভ অয়েল তেল, ওকে, অলিভ অয়েল, হ্যাঁ। জি, অলিভ অয়েল দেওয়ার পরে আমি এখানে জাস্ট 2টা রসুন একটু থেতলে নিলাম। একটু থেতলে এখানে দিয়ে দিব। আচ্ছা, এটা একটা সুন্দর গন্ধ। একটা ঘ্রাণের জন্য। হ্যাঁ, একটু গুড পরে স্মেল। পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজটাকে দিয়ে দিবেন। এবং এর সাথে সাথে চিকেন উইং। হ্যাঁ, চিকেন উইং এখানে আমি পাপরিকা দিই। ওকে, কোন মশলাটা দিলাম আমরা? পাপরিকা। পাপরিকা। পাপরিকা, হ্যাঁ। এখন একটা হলুদ হলুদ কালার, লাল হলুদ একটা কালার হবে, তখন আমরা অন্যান্য ইনগ্রেডিয়েন্টস দিয়ে আপনি হলুদ তো দেননি না? হলুদ তো আপনি দিবেন। জাফরান দেব। আচ্ছা, জাফরান। আমরা প্রথমে চিকেনটা করছি যে তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায়। তারপরে তোমার নতুন অ্যালবামের খোঁজ খবর কি? নিশ্চয়ই নতুন অ্যালবাম আসবে খুব শিগগিরই। ঈদকে ফলো করে তোমার সোলো অ্যালবাম করছি। নাম ঠিক হয়ে গেছে? না, নাম এখনো ঠিক করি না। আমি ইউজুয়ালি যেটা করি, তোমার সব গান শেষ করা হয়ে যায়, মানে লেখা, সুর, কম্পোজিশন, দেন আমি পুরোটা নিয়ে বারবার শুনতে থাকি, তারপরে থিমেটিক একটা নাম দেওয়ার চেষ্টা করি। তার মানে গানগুলো হচ্ছে। গানগুলো হচ্ছে। এই দুইজন একরকম দেখতে মানুষ, এই জন্যই কি একসাথে রান্নায় আসা? দ্যাট ওয়াজ দ্য পয়েন্ট। কারণ অনেকে জানে কিন্তু যে ফাঁকে আমি একটু হ্যাঁ, ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিই। হ্যাঁ, ওকে, শিওর। ক্যাপসিকাম দিলাম। ভেজিটেবলস গুলো। হ্যাঁ, তারপরে মাশরুম দিলাম। এরপরে গ্রিন পিস আর মটরশুঁটি আছে। মটরশুঁটি দিলাম। এখন এটাকে একটু অ্যারোমেটিক করার জন্য, হ্যাঁ, এটা আসলে ব্যাসিল লিভ, Basil। আমাদের দেশেই হচ্ছে এখন। পুদিনা, সাদা পুদিনা বলে আমাদের। বেসিল হ্যাঁ, দিলাম। ভীষণ সুঘ্রাণ হয় একটা। হ্যাঁ। অলরেডি অনেক সুন্দর ঘ্রাণে করতে করতে ভরে যাচ্ছে। তারপরে তো ইলিশ বাকি আছে, তারপরে লবস্টার বাকি আছে। বাহ, ইলিশ মাছটাকে আমি অ্যাকচুয়ালি কাটা ছাড়া দিতে চাই। হ্যাঁ, মানে ফিলের মতো করে। হ্যাঁ, আপনি কোনো কাটা দিবেন না, দিতে চাচ্ছি। জাস্ট মাসেলসটা। হ্যাঁ, ওকে। এটা কি মানে খাওয়ার সুবিধার জন্য? মানে অনেকে কাটা বাঁচতে পারে না কাটা, সেই কারণে? ইলিশের কাটাটা বেশি থাকে, হ্যাঁ। ফিলে করে আমার মনে দিলে। হয় আপনার সুবিধাই হবে জন্য। না, আমি অবশ্য বেছে খেতে পারবো। আচ্ছা, নিচু এখানে কি অন্য মাছ ব্যবহার করা যেতে পারতো? ইলিশের অবশ্যই বদলে যে কোনো মাছ ব্যবহার করা। ইলিশটা আমরা সবাই লাইক করি। সেই আপনি কমন হিসেবে এটাকে নিয়ে নেবেন, তাই তো? মানে এটাই না। আর বড় বড় চিংড়ি। আসলেই কিন্তু স্বর্ণিম, রন্ধন শিল্প যে বলা হয়, দেখো যে কোনো শিল্প তৈরি যেটা আর কি, মানে একদম নতুন কোনো ক্রিয়েটিভ আর্ট তুমি করছো, সেটার যে প্রক্রিয়া, আমি যদি সঙ্গীতের কথা বলি, একটা ভাবনার থেকে একটা লিরিক লিখলাম, সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ আমি একটা সুর করবার চেষ্টা করলাম, তারপরে ভাবলাম যে এই গানটা কাকে দিয়ে গাওয়া যায় অথবা নিজে গাওয়া যায় কিনা, এই যে টোটাল প্রক্রিয়াটা, একটা কন্টেন্ট তৈরি হলো, দেন ফাইনাল প্রেজেন্টেশন। সেটা কি, সঙ্গীতটাকে এখন পোশাক পরাতে হবে। পোশাকটা হচ্ছে কিন্তু যন্ত্রসঙ্গীত, ইউ নো দ্যাট। যদিও এখন একটু ভিন্ন হয়ে গেছে প্রেক্ষাপট, এখন সবাই পোশাক নিয়ে ভাবছে বেশি, মূল কন্টেন্টস নিয়ে ভাবছে কম। তো এটার ব্যাপারটা সেরকমই। এবার আমরা মরিচ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাছগুলো কি আলাদা করে প্রিপারেশন হবে না, এর মধ্যেই আমরা এখানেই হয়ে যাবে? ভেঙে যাবে ইলিশ মাছের যে সুঘ্রাণ। হ্যাঁ, ওটা ছড়িয়ে যাবে। ছড়িয়ে যাবে। চালটা কি সময় স্বল্পতার জন্য কি আগেই করে রাখা আছে সিদ্ধ করে? আমারও তাই মনে হচ্ছে, কারণ চালটা তো একটু সময় লাগে। এখানে আমরা একটু ড্রাই ব্যাসিল দিব। আচ্ছা, আমরা পাতাটাও দিয়েছি, আবার ড্রাই ব্যাসিল সিডটাও দিচ্ছি।
সস দেবো, একটু গোলমরিচের গুঁড়ো। ওকে পেপার মানে সল্ট অ্যান্ড পেপার দুটাই তো অবশ্যই লাগবে। ফ্রাই হয়ে গেছে, এখন চালের ভাপে আর যতটুকু থাকবে হয়ে যাবে। ওকে চালটা তো আগেই আমরা সিদ্ধ করে নিয়েছি। সামান্য একটু পানি দিতে হবে। পানি দিতে হবে, ওয়াইন বটল। এটা ঢাকনা বন্ধ করে কতক্ষণ রাখতে হবে? I think 5 minutes. 5 মিনিট। বাহ, চমৎকার। কারণ ফিশের সাথে তো লেমনটা অনেক ভালো লাগবে, সি ফিশের সাথে। আর ওরা ঠিক ঠিক এইভাবেই কাটে, এর থেকে ছোটও না বড় না। চারটা ভাগ করবে একটা টমেটোকে। অনেক বড় সাইজের হলো মানে ওই চারটাই। হ্যাঁ, তাতে আমাদের না। এখানে তুমি যেটা করবো, স্টাফটা দেওয়ার পরে মিলানো যাবে। হ্যাঁ ঠিক আছে, আমরা কমপ্লিট করে নিই। স্যাফরন ছিল। অরিজিনাল স্প্যানিশ। ওকে আর এই স্যাফরনটা কি পানিতে ভিজানো ছিল না? হ্যাঁ, গরম একটু হালকা গরম করে। আচ্ছা। তো যাই হোক, এখন আমার গানের বন্ধু গান শোনাবে। এটা একটা নতুন অ্যালবামের নতুন কোনো গান একটু হবে। ওকে তাহলে বন্ধুরা আমি আপনাদেরকে একটু শেয়ার করি যে নেক্সট যে অ্যালবামটি করছি ওখান থেকে খুব ভালোবাসার একটি গান, এটার একটা অংশ শোনাই তোমাদেরকে, সাথে আমার দর্শক বন্ধুদেরকে। আমি কতটা তোমায় ভালোবেসেছি, এরকম হচ্ছে কথা। আমি কতটা তোমায় ভালোবেসেছি, আমি কতটা তোমায় ভালোবেসেছি, ভালোবেসেছি। চেয়েছ কি কখনো জানতে তুমি, চেয়েছ কি কখনো জানতে তুমি, কি ব্যথায় কেটে যায় দিন রজনী, আমি কতটা তোমায় ভালোবেসেছি, ভালোবেসেছি। আমি কতটা তোমায় ভালোবেসেছি, ভালোবেসেছি। অসাধারণ। Excellent. আজকে এখানে না আসলে থ্যাংক ইউ ম্যাম। মানে পুরো ডিশ, একটা খাবার। পুরো ডিশ আমার নাকি। একদম পায়লা ওনার পুরাটা। কি অবস্থা, ধোয়া উঠছে অলরেডি। আহা এই মুহূর্তে what a smell, শারমিন। জাস্ট আরেকটু অলিভ অয়েল এখানে দিয়ে দিতে হবে। ভাই ইয়েস খাবার জন্য রেডি। আমরা পুরো পুরা, ready। পুরা। এই অনুষ্ঠানে না আসলে মিস করতাম চমৎকার গান এবং পায়লা। বেশি দেওয়ার দরকার নেই। দারুণ। ইয়েস দর্শক বন্ধুরা আপনারা দেখলেন কি করে পায়লা তৈরি হলো, এবং আমাদের তো অলরেডি জিভে পানি চলেই আসছে। আর আপনারা যারা দেখছেন ঘরে বসে আপনারা কোন অনুভূতিতে আছেন আমি জানি না, তবে আই এম শিওর যে আপনারাও আমাদের মতো অবস্থায় আছেন। তো আপনারা এটার যে প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত কি করে করতে হয় সেটা অন স্ক্রিনে আপনারা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা চলুন এবার আমরা স্বাদটা নিয়ে নিচ্ছি। প্লিজ শারমিন হ্যাঁ। তুমি শুরু করো আগে। তা তো বটেই, ফুড টেস্টার বলে কথা। নিজাম ভাই প্লিজ। আমি পরে বাহ জাস্ট ওয়াও, Yummy. খাওয়া যাবে তো? শিওর ম্যাম। অসাধারণ, অনেক মজা। আচ্ছা নিজাম ভাই হ্যাঁ একটা হেভি ফুড তো খেলাম, এবার কি একটা জুস আইটেম হবে নাকি? জি, মানে এরকম একটা পায়লার পরে একটা রিফ্রেশিং একটা আইটেম হতে হবে, রিফ্রেশিং এর টিউন আপ হতে হবে। পায়লা খেয়ে ঘুমিয়ে না পড়ে সে ব্যবস্থা আমি করছি। আচ্ছা আপনি চাঙ্গা করে দেবেন। হ্যাঁ। আমি দেখতে পাচ্ছি আপনি আম ছুলছেন। জি, এটা কাঁচা পাকা আম, হ্যাঁ, হ্যাঁ। এটা কিন্তু টক, একটু কালার Okay. ইয়েলো হলেও হ্যাঁ হ্যাঁ টক। এর স্বাদটা হচ্ছে টক। হ্যাঁ, এর সাথে আমি শশা দিচ্ছেন। শসা দিচ্ছি, আর আরো কিছু ইনগ্রেডিয়েন্ট লাইক মিল্ক, পেস্তা, তারপরে কিশমিশ, এগুলো দেবে, লেমন বাহ। জুস। হ্যাঁ, আচ্ছা শারমিন হ্যাঁ, শুরু থেকে তুমি গেস্ট হয়েছো বলে কি গেস্টের মতো এক জায়গায় বসেই থাকবে?
ও আচ্ছা আমরা গেস্টের বাইরে আমরা ফ্যামিলিয়ার হয়ে যেতে পারি। আমি আসবো Please, তোমাদের please কিচেনে come in. প্লিজ আমি গোল্ডেন রেসিপির কিচেনে আসতে চাই Please. ওকে Walton Golden Recipes. ইয়েস আই এম হিয়ার Yeah, thank you. আমরা কি চিনি ব্যবহার করব নাকি হানি চিনি করি। আচ্ছা হানিও তো করা যায় না? হ্যাঁ, lemon juice। তাহলে আম শসা পেস্তা কিশমিশ lemon লেবুর juice? রস হ্যাঁ আর চিনি আচ্ছা, কাঁচা পাকা আম যেহেতু নিজম ভাই, সম্ভবত একটু লবণ যাবে। আপনি ঠিক করছেন, আমি লবণের বদলে একটু চাট মশলা দিব। ওকে, চাট মশলা যেটাকে মানে লবণের অল্টারনেটিভ হিসাবে নিয়ে ওখানে কিছুটা সল্ট আছে। আচ্ছা, আচ্ছা। ওখানে কাঁচা আমের সল্ট, অ্যাকচুয়ালি চাট মশলাটা কাঁচা আমের গুঁড়াই। কিরকম চারটে। পরিমাণ দিচ্ছেন এখানে? এখানে মানে এখানে আপনি কয় গ্লাস করবেন আপনি? আমরা তিনজনের জন্য 3টা গ্লাস। হ্যাঁ। আচ্ছা, 3টা গ্লাস যদি হয়, আপনি কতটুকু চাট মশলা দিচ্ছেন এখানে? এখানে 1 টেবিল চামচ। ওকে, আমার একটা কমন প্রশ্ন আছে, এটা আমি সিদ্দিকা আপাকেও খুব জ্বালাতাম যে এই চাট মশলাটা যার কাছে এই মুহূর্তে নেই হয়তো সে কি তাহলে শুধু হ্যাঁ। লবণ বিট লবণ আর একটু বিট লবণ, আচ্ছা সামান্য একটু বিট বা লবণ। গোলমরিচ মিলিয়ে হ্যাঁ। মনে হয় একটা তাহলে যদি চান আমি গোলমরিচ দিতে পারি, কোনো প্রবলেম। আমি তো কোনো কাজই করলাম না, আমি এটা কি ঢালতে সাহায্য করব হ্যাঁ, সেটা কিন্তু তুমি করতে পারো। এই গ্লাসটাও এগিয়ে দিলে তুমি সহযোগিতা করতে পারো। এখানটায় রাখি অনেক রিফ্রেশিং, দেখেই বোঝা যাচ্ছে। মানে মিন্টটার ফ্লেভারটা এখনই পাওয়া যাচ্ছে ওই জন্য অবশ্যই না হয় গ্যাস সমান করতে হবে। না, আপনি কিন্তু আর ওই তো আপনি লেফট তো আগেই কর্নারটা বেশি বলেছেন ঢেলেছেন নিজম ভাই। এটা তো ঢালতেই হবে। আচ্ছা, এটা শারমিনের জন্য। অবশ্যই। ওকে, চিফ গেস্ট বলে কথা আর যারা আইস মেশাতে চায় আইস আজকে অবশ্য তুমি চিফ গেস্ট কিংবা মানে চিফ গেস্ট যেটাই গেস্ট চিফ গেস্ট কোনোটাই না, কিন্তু তুমি আজকের একমাত্র গেস্ট। ওকে থ্যাংক ইউ, আই এম অনার্ড। আমি প্রথমেই বলেছি আর এই এপিসোডটা তোমরা সিদ্দিকা আপাকে ডেডিকেট করেছো, সো এটা অনেক বড় একটা বিষয় যে আমি এরকম একটা অনুষ্ঠানে আসতে পারলাম এবং বারবার ঘুরে ফিরে আপার কথা হচ্ছিল। থ্যাংক ইউ সো মাচ। আমার হাতে আছে গ্রিন ম্যাঙ্গো উইথ কিউকাম্বার জুস এবং আমরা তিনজনে মিলে এটা স্বাদ এখন গ্রহণ করব। চিয়ার্স। চিয়ার্স।